Dear student, গত ক্লাসে আমরা as well as along with, apart from, in addition to, in association with, coupled with এই জাতীয় প্রায় 10টা ফ্রেজের কথা আলোচনা করছিলাম। ওই 10টা ফ্রেজ সাধারণত দুইটা নাউনকে যোগ করে এটা বলা হয়েছিল ক্লাসে, এবং এরা বিশেষ করে ওই 10টা ফ্রেজ তাদের মধ্যে অ্যাজ ওয়েল অ্যাজ ও আছে। ওই 10টা ফ্রেজ যখন সাবজেক্ট দুইটা নাউনকে যোগ করে, ওই 10টা ফ্রেজ যখন দুইটা নাউনকে যোগ করে সাবজেক্টের জায়গায় বসে, ওই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। তবে ওই 10টা ফ্রেজের মধ্যে একটা আছে অ্যাজ ওয়েল অ্যাজ। আবার অ্যাজ ওয়েল অর্থ এবং, অ্যাজ ওয়েল এর অর্থ কি এবং, এন্ড অর্থ কিন্তু এবং। অ্যাজ ওয়েল অ্যাজ এবং এন্ড এর অর্থের মিল আছে, কিন্তু ফাংশনের ক্ষেত্রে ভিন্নতা। হাউএভার, আবার বলে দিচ্ছি, গত ক্লাসে সর্বশেষ ক্লাসে আমরা অ্যাজ ওয়েল অ্যাজ, অ্যালং উইথ, কাপলড উইথ, ইন এডিশন টু, ইন অ্যাসোসিয়েশন উইথ, এভাবে 10টা ফ্রেজের কথা আলোচনা করছিলাম। ওই 10টা ফ্রেজ যখন দুইটা নাউনকে যোগ করে সাবজেক্টের জায়গায় বসে, তখন কিন্তু প্রথম নাউনটাই সাবজেক্ট আকারে কাজ করে, এবং ওখানে এবং অ্যাজ ওয়েল অ্যাজ, ইন এডিশন টু এই জাতীয় ফ্রেজগুলোর ব্যবহারই হচ্ছে প্রথম নাউনকে ইম্পর্টেন্ট করা, দ্বিতীয় নাউনকে গুরুত্বহীন করা। তো এই ফ্রেজগুলোর মধ্যে কিন্তু একটা আছে অ্যাজ ওয়েল অ্যাজ। আজকে আমরা অ্যাজ ওয়েল অ্যাজ এবং এন্ড এর পার্থক্য করব, এবং খুবই অল্প সময় হবে আজকে ক্লাসটা, শর্ট লিভড হবে। অ্যাজ ওয়েল অর্থ এবং, এন্ড অর্থ এবং। পার্থক্য হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ যেহেতু আগের 10টা ফ্রেজের অংশ, গত ক্লাসের 10টা ফ্রেজের কথা আলোচনা করা হয়েছিল, ওই ফ্রেজগুলোর অংশ হচ্ছে বা ওই ফ্রেজগুলোর মধ্যে একটা হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ। তো ওই ফ্রেজে গত ক্লাসে যে রুলের কথা বলা হচ্ছিল, অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু সে তার রুলটা ধরে রাখবে, এন্ড কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ এর মতো অর্থ দেয়, কিন্তু এন্ড দিয়ে আর একটু ভিন্ন মতের রুল হবে। The students as well as the teacher. The students as well as the teacher have been rewarded. The students as well as the teacher have been rewarded. The students as well as the teacher. প্রথমে কিন্তু the students as well as the teacher have been rewarded. Reward তো পুরস্কৃত করা, রিওয়ার্ড অর্থ পুরস্কৃত করা। ওই রিওয়ার্ড ভাবটাকে পাস্ট পার্টিসিপল করে এখানে বসানো হয়েছে, এবং তার পূর্বে হ্যাভ বিন, হ্যাজ বিন আছে। আমরা জানি ভার্বের পাস্ট পার্টিসিপলের পূর্বে টু বি ভার্ব থাকলে পুরো ভার্বটা প্যাসিভ ভয়েস হয়ে যায়। সো এখানে আমরা একটা কথা, ইম্পর্টেন্ট একটা কথা বলবো, যে যদি কোনো ভার্ব একটা শব্দ দিয়ে হয় তাহলে সেটা হবে ভার্ব, আর যদি কোনো ভার্ব একের বেশি ওয়ার্ড দিয়ে তৈরি হয় তখন সেটা ভার্ব ফ্রেজ। অফকোর্স উই মাস্ট বি কনসিয়াস অফ দ্য ম্যাটার। আবার বলে দিচ্ছি, যদি কোনো ভার্ব শুধু একটা শব্দ দিয়ে ভার্ব তৈরি হয়ে যায় তখন ওটাকে শুধু ভার্ব বলবো, আর যখন কোনো ভার্ব তৈরি করতে একের বেশি শব্দ লাগে তখন আমরা তাই কি বলবো, ভার্ব ফ্রেজ বলবো। সো এখানে রিওয়ার্ডের ফার্স্ট পার্টিসিপল, তার পূর্বে একটা টু বি ভার্ব দেওয়া হয়েছে, হ্যাভ বিনটা কিন্তু এখানে টু বি ভার্ব। তো ভার্ব ফার্স্ট পার্টিসিপল, তার পূর্বে টু বি ভার্ব থাকলে অবশ্যই এটা একটা প্যাসিভ ভয়েসের ভার্ব। সো আজকে একটা কথা বলবো, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্যাসিভ ভয়েসের প্রত্যেকটা ভার্ব ফ্রেজ হবে, কারণ অবশ্যই বার পাস্ট পার্টিসিপল লাগবে, তার আগে একটা টু বি ভার্ব লাগবে, তখনই বেসিক ভয়েস হবে, না হলে
পেসিভ ভয়েস হবে না। বার পাস্ট পার্টিসিপল এখানে যেভাবে দেওয়া আছে এরকমই হয় পেসিভ ভয়েস। রিওয়ার্ড তো কি পুরস্কৃত করা, এই রিওয়ার্ডের পাস্ট পার্টিসিপল কি রিওয়ার্ডেড, এবং তার পূর্বে একটা টু বি ভার্ব আছে। ভার্বের ফার্স্ট পার্টিসিপল তার পূর্বে টু বি ভার্ব থাকলে টু বি ভার্ব এবং পাস্ট পার্টিসিপল একত্রে মিলে একটা পেসিভ ভয়েসের ভার্ব হয়। তো পেসিভ ভয়েসের ভার্ব যখন আমরা তৈরি করি তখন আসলে একটা ওয়ার্ড দিয়ে ভার্ব তৈরি করা যায় না, ওখানে অবশ্যই একটা ভার্ব পাস্ট পার্টিসিপল থাকে এবং তার আগে একটা টু বি ভার্ব থাকে। সো এভাবে আমাদের খেয়াল করতে হবে পেসিভ ভয়েসের যে কোনো ভার্ব তৈরি করতে, পেসিভ ভয়েসের যে কোনো টেন্সের ভার্ব তৈরি করতে, পেসিভ ভয়েসে যে কোনো টেন্সের ভার্ব তৈরি করতে অবশ্যই ভার্ব পাস্ট পার্টিসিপল লাগবে, তার আগে একটা টু বি ভার্ব লাগবে। এভাবে ভার্ব পাস্ট পার্টিসিপল এবং টু বি ভার্ব ছাড়া কোনো পেসিভ ভয়েস হবে না। তাহলে ভার্ব অবশ্যই পাস্ট পার্টিসিপল থাকবে, তার আগে একটা টু বি ভার্ব থাকবে, তখন দেখা যাচ্ছে পেসিভ ভয়েসের ভার্বগুলোতে একের বেশি ওয়ার্ড হয়ে যায়। স্টুডেন্টস সামারাইজড ভার্সন হচ্ছে পেসিভ ভয়েসে একটা ভার্ব পাস্ট পার্টিসিপল থাকে, তার আগে একটা টু বি ভার্ব থাকে। তো পেসিভ ভয়েসের যে কোনো ভার্বে একের বেশি ওয়ার্ড থাকে, যার কারণে পেসিভ ভয়েসের প্রত্যেকটা ভার্ব ফ্রেজ হবে। হাউএভার আজকে আমাদের আলোচ্য বিষয় ওটা না, তবুও আমরা কিন্তু কথাগুলো আবার সামনে যখন পেসিভ ভয়েস করাবো তখন কথাগুলো নিয়ে আসবো। The students as well as the teacher have been rewarded. লাইনটা অর্থ হচ্ছে ছাত্রদেরকে এবং শিক্ষককে পুরস্কৃত করা হয়েছে, শিক্ষক এবং ছাত্রদেরকে পুরস্কৃত করা হয়েছে। আমরা জানি along with, as well as, in addition to এই জাতীয় ফ্রেজগুলো দিয়ে যখন দুইটা নাউনকে যোগ করা হয় তখন প্রথম নাউনটার হিসাবে ভার্বটা বসবে। সো এখানে দ্য স্টুডেন্টস এবং দ্য টিচারকে as well as দিয়ে জোড়া দেওয়া হয়েছে। হ্যাঁ, জোড়া দেওয়ার পরে দেখতে হবে প্রথম নাউনটা সিঙ্গুলার নাকি প্লুরাল। এখানে দেখা যাচ্ছে প্রথম নাউনটা প্লুরাল, এই জন্য ভার্বও প্লুরাল হয়েছে। এটা তাদের আচরণ অনুযায়ী হয়েছে। আমরা যদি প্রথম নাউনটাকে সিঙ্গুলার করি পরে ভার্বটা কি হয়ে যাবে, সিঙ্গুলার হয়ে যাবে। তো এই সমস্ত কথা গত ক্লাসে আলোচনা করা হয়েছে। আজকের কথা হচ্ছে as well as অর্থ এবং, and অর্থ এবং। তবে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে as well as দিয়ে যখন দুইটা নাউন যোগ করা হয় তখন প্রথম নাউন অনুযায়ী ভার্ব হবে। প্রথম নাউন সিঙ্গুলার হলে পরের ভার্ব সিঙ্গুলার হবে, প্রথম নাউন প্লুরাল হলে পরের ভার্ব প্লুরাল হবে। কিন্তু and সবসময় প্লুরাল হিসেবে আচরণ করবে। and এর প্রথম নাউন সিঙ্গুলার হলো পরবর্তী ভার্ব প্লুরাল হবে, and এর আগের নাউনটা প্লুরাল হলে পরবর্তী ভার্ব প্লুরাল হবে। যেমন খেয়াল করলে স্পষ্ট হবে ব্যাপারটা। দ্য স্টুডেন্ট এন্ড দ্য টিচার্স, আমরা এখানে as well as লিখি। The student as well as the teachers. The student as well as the teachers have been rewarded. Has been rewarded হবে এখানে। The students, তো আমি এখানে একটা কথা বলে রাখতেছি আমাদের স্টুডেন্টদের জন্য যে ইন্টারমিডিয়েটে সেকেন্ড পার্টের 3 নম্বরে ফ্রেজ দিয়ে শূন্যস্থান আসে। ইন্টারমিডিয়েটে এইচএসসি তে সেকেন্ড পেপারের ইংলিশ সেকেন্ড পেপারের 3 নম্বর প্রশ্নে ফ্রেজ দিয়ে শূন্যস্থান আসে। ওখানে ইন্টারমিডিয়েট বা এইচএসসি সেকেন্ড পেপারের ইংলিশ সেকেন্ড পেপারের
3 নম্বরের প্রশ্নে বক্সের মধ্যে 10টা ফ্রেজ দেওয়া থাকে। ওই 10টা ফ্রেজগুলোকে পরবর্তী 10টা সেন্টেন্সের গ্যাপগুলোতে নিয়ে পূরণ করতে হবে। সো এভাবে অ্যাজ ওয়েল অ্যাজ বক্স থাকতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ জায়গাটা খালি থাকতে পারে। আমরা যদি রুলটা আগে থেকে করি তাহলে পরীক্ষা হলে বক্সের মধ্যে অ্যাজ ওয়েল অ্যাজ লেখা থাকলে এবং রুলের সাথে মিল করে আমরা কি করতে পারবো, ফ্রেজ দিয়ে শুরুস্থান করতে পারবো। সো দেখা যাচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ এর মতো ওয়ার্ডগুলো রাইট ফ্রম ভার্ব প্রপ সৃষ্টি করতেছে এবং দেখা যাচ্ছে এগুলো আবার অন্যান্য জায়গাতেও আসতেছে, সেন্টেন্স কানেক্টের মধ্যে আসবে, ফ্রেজ দিয়ে শুরুস্থানের মধ্যে আসবে। সো আসলে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, কোশ্চেন নাম্বার 3, কোশ্চেন নাম্বার 13, দ্যাটস দ্য ইম্পর্টেন্ট. Important is whether I know or not. If I know, I can answer. If I don't know, I cannot answer. So question number and paper number is not important or does not important. However, যেটা বলতেছিলাম, the student as well as the teachers have been rewarded or has been rewarded. এখানে has been হবে। আবার বলে দিচ্ছি, the student as well as the teachers has been rewarded. The students as well as the teachers has been rewarded. এখানে the student সিঙ্গুলার হওয়াতে পরে verb সিঙ্গুলার হয়েছে। আর এই 2 নম্বর লাইনে the students as well as the teacher. The students as well as the teacher have been rewarded. ছাত্রছাত্রীকে এবং শিক্ষককে পুরস্কৃত করা হয়েছে। এখানে নাউন সিঙ্গুলার হওয়াতে পরে ভার্ব সিঙ্গুলার হয়েছে, এখানে নাউন স্টুডেন্টস প্লুরাল হওয়াতে পরে ভার্ব প্লুরাল হয়েছে। আবার বলছি অ্যাজ ওয়েল এজ কিন্তু গত ক্লাসের যে 10টা ফ্রেজ পড়ানো হয়েছে তাদের একটা অংশ, ওই 10টা ফ্রেজে যে রুল মেনটেন করে অ্যাজ ওয়েল এজ কিন্তু একই রুল মেনটেন করে। রুলটা হচ্ছে অ্যাজ ওয়েল এজ, ইন এডিশন টু, ইন অ্যাসোসিয়েশন উইথ, কাপলড উইথ, টুগেদার উইথ, অ্যাপার্ট ফ্রম, এই সমস্ত ফ্রেজগুলো দিয়ে যখন দুই জাতের নাউনকে বা নাউন ফ্রেজকে যোগ করে সাবজেক্টের জায়গায় বসানো হয় তখন প্রথম নাউনটা সাবজেক্ট আকারে কাজ করবে বা ভার্ব নির্ধারণের ক্ষেত্রে কাজ করবে। প্রথম নাউনটাই ভার্ব নির্ধারণের ক্ষেত্রে কাজ করবে। প্রথম নাউন যদি কি হয়, সিঙ্গুলার হয়, পরবর্তী ভার্ব সিঙ্গুলার হবে। প্রথম নাউন বহুবচন হলে পরবর্তী ভার্ব বহুবচন হবে। ওই হিসেবে অ্যাজ ওয়েল এজ এর কি প্রথম নাউন অ্যাজ ওয়েল এজ দিয়ে যোগ করা দুইটা নাউনের প্রথম নাউন সিঙ্গুলার হলে পরবর্তী ভার্ব সিঙ্গুলার হবে, প্রথম নাউন প্লুরাল হলে পরবর্তী ভার্ব প্লুরাল হবে। এটা হচ্ছে পূর্ববর্তী ক্লাসের সাথে অ্যাজ ওয়েল এজ এর যে সাদৃশ্য আছে সেটা। তো সেই হিসাবে অ্যাজ ওয়েল এজ এর পূর্বে এখানে সিঙ্গুলার নাউন আছে, এজন্য ভার্ব সিঙ্গুলার হয়েছে। আর এখানে অ্যাজ ওয়েল এজ এর পূর্বে বহুবচন নাউন আছে, এজন্য ভার্ব বহুবচন হয়েছে। হ্যাভ হ্যাজ এর মধ্যে হ্যাজ হওয়া মানে সিঙ্গুলার হওয়া আর হ্যাভ হওয়া মানে প্লুরাল হওয়া। কিন্তু অ্যাজ ওয়েল এজ এর ক্ষেত্রে প্রথম নাউন সিঙ্গুলার হলে পরের নাউন পরের ভার্ব সিঙ্গুলার, প্রথম নাউন প্লুরাল হলে পরের ভার্ব প্লুরাল। কিন্তু এন্ড এই কাজটা করে না, যদিও অ্যাজ ওয়েল অর্থ এবং এন্ড অর্থ এবং, অ্যাজ ওয়েল অর্থ এবং এন্ড অর্থ এবং। অ্যাজ ওয়েল এজ এর ক্ষেত্রে সাবজেক্ট সিঙ্গুলার হতে পারে, কিন্তু এন্ড এর ক্ষেত্রে কখনোই সাবজেক্ট বা ভার্ব সবসময় প্লুরাল হয়। আবার বলছি অ্যাজ ওয়েল এজ এর ক্ষেত্রে বা সাবজেক্টের ভিন্নতার কারণে অ্যাজ ওয়েল এজ এর ক্ষেত্রে সাবজেক্টের ভিন্নতার কারণে বা ভিন্ন হতে পারে, সিঙ্গুলার প্লুরাল হতে পারে, কিন্তু এন্ড সবসময় বহুবচন ভার্ব নিয়ে থাকে। আবার বলে দিচ্ছি এন্ড সবসময় প্লুরাল ভার্ব বা বহুবচন ভার্ব নিয়ে থাকে। যেমন এখানে দেখতেছি আমরা the students and the teachers have been rewarded. The students and the teacher have been rewarded. এখানে নাউন প্লুরাল হওয়াতে পরবর্তী ভার্ব প্লুরাল হয়েছে, কিন্তু এখানে নাউন সিঙ্গুলার হলে পরবর্তী ভার্ব কি হবে, প্লুরাল হবে। আবার বলেছি এন্ড এর পরে কখনো in অধিকাংশ ক্ষেত্রে in most cases you can apply the truth is applicable in most cases. এন্ড এর পরে স্পেসিফিক দুই একটা ক্ষেত্র ছাড়া, বিশেষ বিশেষ ব্যবস্থা ছাড়া এন্ড এর পরে সিঙ্গুলার ভার্ব হয়ই না। হবে এন্ড এর পরে প্লুরাল ভার্ব হয়, এন্ড এর পরে প্লুরাল ভার্ব হয়। অ্যাজ ওয়েল এজ এর ক্ষেত্রে অ্যাজ ওয়েল এজ এর পরে সিঙ্গুলার ভার্ব হতে পারে, প্লুরাল ভার্ব হতে পারে নিয়ম অনুযায়ী, কিন্তু এন্ড এর পরে সবসময় কি হয়, ভার্ব সবসময় প্লুরাল হয়।
কখনো সিঙ্গুলার ভার্ব হয় না। যেমন the students and the teachers have been rewarded. ছাত্র শিক্ষক সবাইকে পুরস্কৃত করা হয়েছে। কিন্তু আমরা যদি এখানে নাউনটা সিঙ্গুলার করে দিই তবু এন্ড এর পরে ভার্ব কি হবে? প্লুরাল হবে। এন্ড এর পরে কখনোই সিঙ্গুলার ভার্ব হয় না। Each boy and each girl have given prize. Each boy and each girl have given prize. প্রত্যেক ছেলে এবং প্রত্যেক মেয়েকে পুরস্কার দেওয়া হয়েছে। আবার বলে দিচ্ছি, each boy and each girl have given prize. Each boy and each girl have given prize. প্রত্যেক ছেলে এবং প্রত্যেক মেয়েকে পুরস্কার দেওয়া হয়েছে। Each boy and each girl have given prize. প্রত্যেক ছেলে এবং প্রত্যেক মেয়েকে পুরস্কার দেওয়া হয়েছে। এন্ড এর পূর্বে সিঙ্গুলার নাউন হলো, পরবর্তীতে সিঙ্গুলার ভার্ব হচ্ছে না, কারণ এন্ড এর পরে কখনোই সিঙ্গুলার ভার্ব হয় না। এন্ড এর পরে কখনোই সিঙ্গুলার ভার্ব হয় না, কিন্তু অ্যাজ ওয়েল এর ক্ষেত্র অনুযায়ী সিঙ্গুলার ভার্ব হয়, আবার প্লুরাল ভার্ব হয়। কিন্তু এন্ড কখনোই কি করে না? সিঙ্গুলার ভার্ব নেই না, সবসময় এন্ড এর পরে প্লুরাল ভার্ব হয়, বহুবচন ভার্ব হয়। Each boy and each girl have given a prize. Each boy and each girl have given a prize. প্রত্যেক ছেলে এবং প্রত্যেক মেয়েকে পুরস্কার দেওয়া হয়েছে। ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা অ্যাজ ওয়েল এজ এবং এন্ড এর পার্থক্যটা বুঝে গেলাম। সো এন্ড এর অ্যাজ ওয়েল এজটা এবং এন্ড এগুলা সেন্টেন্স কানেক্টর আসতে পারে, রাইট ফ্রম ভার্ব আসতে পারে। Thank you my student for having with us. Thank you. Hope to get something important in future. Thank you.